দেখে ফেন যখন পাখিটা ডিম দেয় তার আগের আপনারা পাখিকে এরকমভাবে দিতে হবে, বসে থাকে। ডিম দেওয়ার আগে আপনারা পাখির জন্য এত বড় একটা ঘর তৈরি করতে হবে। গাছের ডাল আপনার একটা লাগানো উচিত। পাখির জন্য আপনাদের যোন জায়গায় রোদ্রু পড়ে ওই জায়গায় পজিশনে আপনাদের পাখির বাসাকে বানানো উচিত। 6 থেকে 8 মাস ভিতরে পাখি ডিম দেওয়া স্টার্ট করে।